ভেঙ্কি দে দিবি তোর কাম ওটা মাংস তো দেওয়া যায় না কি করতেছ দেন মশলাই দেন আর গড়াই দেন মিক্স করেন থ্যাংক দিন না আগে দেন রান দেন আগে এই যে হচ্ছে আমাদের কষানি মাংস এই মিক্সার নেই নাকি হয়েছে তেল গরমে দাও হ্যাঁ হিটে দিব তেল না হিটে দাও